আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেএমজি মোবাইল ফিউচার থেকে আরেকটি সেল পোস্ট নিয়ে চলে আসলাম। আজকে ফোনটি সেল হচ্ছে আইফোন 12 প্রো 256 জিবি একটা ইউনিট, গ্রাফাইট কালারের। ভাই ফোনটার কন্ডিশন কিরকম ছিল? আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর ফোনটা নিতে আসছে মাসুম ভাই গাজীপুর থেকে, তাই তো ভাই? জি ভাই, কি অবস্থা, ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো। ভাই ফোনটা কিরকম পাইছেন, কন্ডিশন পাশাপাশি অনেক প্রাইসটা ভালো ভাই। প্রাইসটা আগে বলেন, প্রাইসটা প্রাইসটা কেমন ছিল? কেমন করে ঠিক আছে, মন মতন। মন মতো ফোনটা ঠিক আছে তো, না ফোন একদম- খারাপ? না ঠিক আছে। আর এই যে ভাইরা কক্সবাজারের জন্য রেডি আছে, ফোন কিনেই নাকি কক্সবাজার চলে যাবে। তো ভাই দেশে যেহেতু ডাকাতের বিপদ বাড়ছে, একটু সেভে থাকেন। তো আপনি খুশি আছেন তো ভাই? জি ভাই। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।